সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি বিভাগীয় শহর রংপুরের শ্রেষ্ঠ রিয়েল এস্টেট কোম্পানি মোহনা হাউজিংয়ের একটি অঙ্গ প্রতিষ্ঠান মুন ডেইরি ফার্মে। এই মুন ডেইরি ফার্ম থেকে উন্নত জাতের গাভী এবং বকনা দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ করা থাকে। চলুন দর্শক, দেখা যাক খামারের ভিতরের অবস্থা। তো চলুন দর্শক, আমরা একটু খামারটা ঘুরে দেখি খামারের ভিতরের অবস্থা। এই হচ্ছে দর্শক আমাদের খামারের অবস্থা। এখানে প্রায় 50টির মতো উন্নত জাতের গাভী রয়েছে। এগুলো আধুনিক পদ্ধতিতে লালন পালন ও পরিচর্যা করা হয়। আমাদের এই খামারটি সুস্থভাবে পরিচালনা করার জন্য সার্বক্ষণিক দুইজন লোক নিয়োজিত রয়েছেন। তারা সার্বক্ষণিক সুষম খাদ্য সরবরাহ করে থাকে।